হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের ফারহানের এমন ৫টি নাটকের রিংটোন শোনাবো যা শুনলে আপনাদের সত্যিই অনেক ভালো লাগবে। তো থাকুন শেষ মুহূর্ত পর্যন্ত। শেষের রিংটোনটি অবশ্যই শুনে যাবেন, কারণ শেষের রিংটোনটি ফারহানের সেরা একটি রিংটোন। এই রিংটোনটি ব্যাপার না নাটকের রিংটোন। এই রিংটোনটিও একটি শোনার মতো রিংটোন। এই রিংটোনটিও আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই রিংটোনটি হচ্ছে প্রপোজ নাটকের রিংটোন। এই রিংটোনটিও খুব সুন্দর একটি রিংটোন। চাইলে আপনি ফুল রিংটোনটি শুনতে পারেন। এই রিংটোনটি হচ্ছে নসিব নাটকের রিংটোন। এই রিংটোনটিও একটি ভালো লাগার মতো রিংটোন। চাইলে আপনি এই রিংটোনটি ইউটিউব থেকে শুনতে পারেন। এই রিংটোনটি হচ্ছে শাদি মোবারক নাটকের রিংটোন। এই রিংটোনটিও একটি ভালো লাগার মতো রিংটোন। এই রিংটোনটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। সর্বশেষ ফারহানের সেরা একটি রিংটোন। এই রিংটোনটি সবচেয়ে ভালো লাগার মতো একটি রিংটোন। এই রিংটোনটি হচ্ছে ভুলো না আমায় নাটকের রিংটোন। এই রিংটোনটি ফারহানের সেরা একটি রিংটোন। এই রিংটোনটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার চারপাশ।